আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার টুকটুক সকালবেলা কি কি খায়, ওর সকালের নাস্তাতে আমরা কি কি দেই। এই যে দেখেন, এখানে পাকা পেঁপে আছে, লাল আঙ্গুর আছে, মরিচ আছে, তারপর এই জায়গায় হচ্ছে কলমি শাক দেওয়া হয়েছে, আর ওই জায়গায় পানি আছে, আর এই পাশে হচ্ছে 10-12 পদের সিডস একসাথে দেওয়া হয়েছে। আর এখানে আমাদের টুকটুক সাহেব এখন পাকা মরিচ ধরে ধরে খাচ্ছে। সে এখন মরিচ খাওয়ায় ব্যস্ত, যেন কাউকে পাত্তা দিচ্ছে না। তো সকালে আমরা ওকে এই ধরনের খাবার দিই, তারপর দুপুরে আবার ওকে তিতা টাইপের খাবার দিব, যেমন করলা, নিম পাতা, এগুলো দিব। আর সাথে সবসময় ধান তো থাকবেই, ধান কখনোই বাদ দিই না, মানে সিডস এগুলো বাদ দিই না। তারপর একটা কাকরুল খাবে, খাওয়ার পর তারপর আবার রাতে বা সন্ধ্যার দিকে ওকে আবার ফল দেওয়া হবে। তো ও সারাদিনই খাওয়ার ভিতরেই থাকে, এভাবেই তার জীবন চলতেছে মজা করতে করতে। তো কেমন লাগতেছে আমার টুকটুকে মরিচ খাওয়া অবস্থা, সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।